তো দেখো আজকে হলো সানডে আর আমরা সানডে দিন বেরিয়েছি একটু সানডে রাইড করতে। আর এই যে বাইকের অবস্থা, মানে আমার বাইক, মাই বেবি, মাই বাইক, সি দিস এগেইন, মাই বাইক, যার না একটা আলাদাই লেভেল। 2K মিশন কমপ্লিট হবে তো? হবে। Hey guys, welcome back my YouTube channel. আবার নিয়ে এসেছি তোমাদের একটা নতুন ব্লগ নিয়ে। তো আজকে আমি এসেছি আমাদের ফুল লাইনে, মানে আমাদের বাড়ি থেকে কিছুটা দূরে রায়গঞ্জে, যেটা রূপার হয়ে ডাইরেক্ট বাইপাস হয়ে মানে শিলিগুড়ির দিকে যাবে। তো এটা রাস্তার কাজ হচ্ছে, কিন্তু এখানে একটা বিষয় হলো যে যেহেতু এখানে রাস্তার কাজ চলছে, বাট এখানে অফরোডিং করার একটা মজাদার একটা প্লেস রয়েছে। তো আজকে সেখানে তোমাদেরকে নিয়ে যাবো, এমনকি আমিও যাবো সেখানে। আর সেই যে অফরোডিংয়ের একটা ফিল, সেই অফরোডিংয়ের ফিলটা আজকে আমরা নেব। আর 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 আমার সঙ্গে আছে সাগর। হাই বল। সাগর শিশিরকে চেনে অনেকেই, আর এর ভাই নতুন ভাই, তোর নাম কি বল? ওর নাম বাপ্পা। তো সাগর আরও একসঙ্গে এসছে। তো এখানে আরও অনেকেই আসবে, ওয়েট করছি। তো আমরা চলো একটু অফরোডিংয়ের ফিলগুলো নিই ততক্ষণে, তোমাদের সেই প্লেসটা দেখাই, সেই অফরোডিংয়ের প্লেসটা কি। এই যে মোবাইল টিপতে ব্যস্ত ছেলেবেলে, আর এই যে আমার বেবি। মানে অফরোডিংয়ে একটু করছিলাম, তো গাড়ি কি অবস্থা, মানে পুরো হোয়াইট হোয়াইট হয়ে গেছে। তো তো আমরা একটু এখানে দাঁড়িয়েছিলাম, তো আমরা এখন যাচ্ছি সেই অফরোডিংয়ের প্লেসে। আর তোমরা দেখতে পাচ্ছ হয়তো বা যে রাস্তার কি অবস্থা, মানে পুরো অফরোডিং ফিল পাবে, পুরো পুরো পুরো। ও ও ও ও মানে এদিকটা ভিউ দেখো, রাস্তার কি অবস্থা, আর সামনের দিকে রাস্তা অবস্থা দেখো, মানে একটা আলাদাই ভাই, একটা আলাদাই। ওই কোন দিকে যাবি? আয়, মানে এরকম রাস্তায় বাইক চালিয়ে একটা আলাদাই অনুভূতি, সত্যি বলছি। আস্তে কাদা, তার মধ্যে আবার কাদা। ও ভাই, ওই স্ত্রী, ও স্ত্রী। এখন আমাদের তো আমি এখন যাবো এদিক দিয়ে, আর ওরা যাবে আমার সঙ্গে সঙ্গে। ক্লাসটা দেখ, হট করে ছাড় দে, হট করে ছাড় দে, আর ঝাঁকিয়ে দে যখন ক্লাসটা ছাড়। তো দেখো আজকে হলো সানডে, আর আমরা সানডে দিন বেরিয়েছি একটু সানডে রাইড করতে। আর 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 মানে একটু পাগলামো করছি। তো তোমরা প্লিজ এরকম পাগলামি কেউ করো না, মানে সাবধানে, বি কেয়ারফুল। তো তো তোমরা দেখলে অফরোডিংটা, তো আমরা আরেকটু মানে পাগলামিগিরি করি। তো তোমরা এইভাবে প্লিজ কেউ করো না, করলে বি কেয়ারফুল, সাবধানে। আর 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 চলো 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 চালিয়ে শুরু করতে হ্যাঁ। আর এই যে বাইকের অবস্থা, মানে আমার বাইক, মাই বেবি, আর এ হলো এর বাইক, সাগরের বাইক এটা। আর মাই বাইক, সি দিস এগেইন, মাই বাইক। তো তোমাদের সঙ্গে একটা বিষয় আলোচনা করি, যে আমাকে অনেকে জিজ্ঞেস করছিল যে দাদা তোমার মানে গ্যাংটক সিকিম যে মানে রাইড করলাম, যে গাড়ির ডকুমেন্টস কী কী লাগে। তো গাড়ির ডকুমেন্টসটা হলো কি, যে অল গাড়ির পেপারস তোমার নামে থাকতে হবে, ইন্স্যুরেন্স থেকে শুরু করে গাড়ির নাম থেকে শুরু করে A to Z তোমার নামে থাকতে হবে, মানে যার যে যাবে তার নামে থাকতে হবে। আর আর সেখানে পারমিটটা হলো, মানে সেখানে যাবে, গ্যাংটকে যাবে, তুমি হোমস্টে করলে তাদেরকে বলবে পারমিটের কথা, এবং তুমি কোথায় কোথায় ঘুরবে
সেই হিসেবে তোমার পারমিটটা করবে ওরা। কারণ আর আমাদের পারমিট লেগেছিলো 1400 টাকার মতো। তো আমাদের সাগর ভাই নিয়ে এসছে আম, আর এখন আমরা খাবো আম। আম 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 কই ভাই ব্যাগে? তো এর ব্যাগে নিয়ে এসছে আম। তো এই হলো আম, আর এই হলো সূর্য, আর এই হলো আম। করছে গরম, আমরা খাবো আম। ওয়াও, এইদিকে সূর্য করছে গরম, আমরা খাবো আম। ওয়াও, তো এই হলো আম, আর ওই হলো সূর্য করছে গরম, আমরা এখন খাবো আম। ওয়াও, মানে একটা দারুণ ভাই, দারুণ। যাও যাও যাও, লাইক করো, কমেন্ট করো। তো আমাদের আম খাওয়া শেষ। এই যে আমাদের আমের তো সমস্যা কি, তোর এখন আম খাওয়া হয়নি? এই যে সূর্যের একটা মানে প্রাকৃতিক দৃশ্য। ও ভাই সাহেব, লেভেলটাই আলাদা। তো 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 মানে আমাদের এখানে অনেক কিছু করলাম আজকে, অনেক কিছু করলাম। তো তোমরা কেউ খারাপ মাইন্ড নিও না, মানে একটু মনের একটু পাগলামি, বুঝতে পারছো, মানে বাচ্চা ছেলে একটু করবেই। তো গরম, প্রচণ্ড গরম, তার মধ্যে মানে আমাদের গরম দেখে সূর্যটা একটু হয়তো হালকা, এই যে দেখছো ভিউ ভাই, প্রাকৃতিক ভিউর থেকে অন্য কিছু নেই। আর যদি তোমরা কেউ আমাকে ইনস্টাগ্রামে দেখতে যাও, আমাকে যদি ইনস্টাগ্রামে ফলো করতে যাও, তো আমি ইনস্টাগ্রামের লিঙ্ক নাম এবং কি কিছু একটা দিয়ে দিব ডিসক্রিপশনে এবং কি ডিসপ্লেতে শো করবো। তো যাও, সেখানে গিয়ে ফলো করতে পারো। আর এখন হচ্ছে যে মানে 2K করার মিশন চলছে আমার ইউটিউবে। তো যাও, কিছু একটা বাকি আছে হালকা পাতলা, তো সেটাকে কমপ্লিট করে দাও। 2K মিশনটা কমপ্লিট করতে হবে আমাদের সবাইকে। তো কি বলো পাবলিক, 2K মিশন কমপ্লিট হবে তো? হবে ভাই, কিছু বলবি? ভাই সাহেব একটু ডান্স করতে দেখি, ডান্স করতে দেখি। একবার ও ও ভাই সাহেব, একবার এর চলছে পাগলামি। আমি ইউটিউবে দেবো। আর এই হলো মানে আমাদের ফুল লেন্থ, যেটা আমাদের রূপার হয়ে ডাইরেক্ট যাবে তোমাদের ওইদিকে শিলিগুড়ির দিকে যাবে। তো মানে এটা কাজ চলছে, কাজ কমপ্লিট হয়নি এখনো। মানে যদি কাজ চলছে এখানে ছেলে মেয়ে বিকেলবেলা আড্ডা বলো, মানে এটা মানে একটা কারণ ফাঁকা রাস্তা, মানে আড্ডা, বুঝতেই পারছো। তো এই হলো ফুল লাইন, আর এই হলো সূর্যি মামা, টাটা। তো এই হলো ফুল লাইনের ভিউ এটা। আর আমাদের এই যে সব ছেলেপেলে ওখানে আছে, আর ফুল লাইন। তো হাই বলো দে। Hey guys, meet my friend হেমন্ত, NS same but 125 160 my power is high bro. এই শোন না, ওদিক খুব চেষ্টা হবে, জল খাবো আগে, খুব মানে গরমে শরীর আর ভালো লাগছে না। তো এখন হয়ে যায় সন্ধ্যা, আর জানি তোমরা আমার ফেস কিছু দেখতে পাচ্ছ না। তো আজকের ব্লগটা আমি এখান থেকে শেষ করছি, আবার দেখাবে নেক্সট ব্লগে। আর আমাদের সঙ্গে এখন অনেকেই এসছে, আরেকজন অ্যাড হয়েছে, এর সঙ্গে মিট করানো হয়নি। দেখ আরে এর তো অন্ধকার, এই যে এই হচ্ছে নয়ন ফ্রেন্ড। তো এ এসছে, এ খুব লেটে এসছে, তো এর ফাইন হবে, ফাইনটা পড়ে নেবো এর কাছ থেকে। তো চলো, অন্ধকার কিছু দেখা যাচ্ছে না, চলো কালুয়া। চলো ভাই, আজকের মতো ভাই, টাটা।